কবিতার অন্দরমহল থেকে আবার কিছু সময়ের জন্য ফিরে আসা, অন্তত আজকের সময়টুকু তো বটেই। আসলে কবিতা গান ওতপ্রোতভাবে জড়িত। আর এই বছরে কেবল মনে হচ্ছে যেমন রবীন্দ্রসঙ্গীতের দুই কিংবদন্তি প্রবাদ প্রতিম শিল্পী সুচিত্রা মিত্র, কণিকা বন্দ্যোপাধ্যায়, তাঁদের জন্মশতবর্ষ, তেমনি আর একদিকে মোহাম্মদ রফির জন্মশতবর্ষ। জন্মশতবর্ষের দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন আরও একজন আমাদের অত্যন্ত কাছের প্রিয় শিল্পী, মিউজিক কম্পোজার সলিল চৌধুরী। এই সবার নামই যখন মনে আসছে তখন মাঝে মধ্যেই মনে হচ্ছে যে আমাদের ভারতীয় সঙ্গীতের জগৎটা কত সমৃদ্ধ। আসলে সৈকতের একটা কবিতা পড়ছিলাম এবং একসময় বলেওছি কবিতাটি মঞ্চে, আমার খুব প্রিয় কবিতা, যদিও কবিতাটির নাম কিন্তু গান। গান আসলে গাছের মতো, বুক যেখানে মাটি, সুরগুলি তার শিকড়, হৃদয়ে আসন পরিপাটি। এই জীবনের সবটুকু সেই শিকড় দিয়ে ছুলে গাছ ভরে যায় তারার মতো গানের ফুলে ফুলে। ফুলকে শুধু ফুল বলো না, বরং বলো জ্বালা। কান্না যদি গলায় পড়ে আগুন গাঁথা মালা, ঠিক সেভাবেই গানকে দেখি অমৃতে আর বিষে, এক জীবনের সুরের সুতোয় দারুণ মিলেমিশে। প্রথম শোনা ইমন রাগ, প্রথমবার একা, বুকের ভিটে প্রদীপ জেলে সন্ধেটাকে দেখা। রাত কিভাবে শিরায় নামে আর কি অভিলাষে, কান্নাতে বুক নিংড়ে সে রাত বেহাগ হয়ে ভাসে। কি বলে জল চোখের কোণে, কে দেখে সেই সাজ, কিছুটা জানে হারানো প্রেম, কিছুটা খামবাজ। বাইরে তখন মধ্যরাত, ভিতরে এলোমেলো, স্মৃতির থেকে ফিনকি দিয়ে কাফিতে বেজে গেল। টুকরো কিছু কথার সুর, টুকরো কিছু ব্যথা, ললিতে আমি রেখেছি সেই সজল নীরবতা। কি জানি যদি গাইতে হয় সহসা দরকারে, কখনো যদি ভাসেই চোখ সে মেঘমল্লারে। ভোরকে বলি মায়ের মতো পূর্ণ মনস্কাম, ভৈরবী আজ তোমায় প্রথম প্রণাম বললাম। প্রণাম পথ, প্রণাম গান, প্রণাম সেই সুর, আমার শুধু চলার কাজ একলা বহুদূর। কি দিয়ে গান গাইব বলো, গান কি গাওয়া যায়? গান থাকে এই বুকের ভিতর, সেই তো আমায় গায়।